তোলো উপরে, হাত তোলো উপরে, পুরো খুলে গেল। আর দাঁড়াও, সাইড থেকে তোলো, তোলো, হ্যাঁ, আর সামনে থেকে তোলো, তোলো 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 তোলো। খুশি, হ্যাপি? বসো। আপনি কতদিন ধরে এই প্রবলেমটা আপনার ছিল? 3 বছর। 3 বছর। হ্যাঁ। আমি তো আপনাকে বোধহয় 10 মিনিট করালাম কায়োপ্র্যাকটিক ট্রিটমেন্ট। আপনার হাতটা তো উঠছিল না, না। এখন একটু হাতটা তুলে দেখান তো কীরকম উঠছে। হ্যাঁ, আমি করে পাচ্ছি। করে পারছেন তো? হ্যাঁ। আপনি হ্যাপি তো? হ্যাঁ। ঠিক আছে।